আসসালামু আলাইকুম, আমি সারা ফ্রম ভিডিও অনলাইন কোরিয়ান কসমেটিক শপ। আমি চলে এসেছি আপনাদের জন্য স্কিন কেয়ার আরেকটি ভিডিও নিয়ে। আমি আজকে কথা বলবো ড্যামেজ স্কিন নিয়ে। যাদের স্কিনটা অনেক বেশি ড্যামেজ, পাতলা হয়ে গেছে, যাদের স্কিনে রগ দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের পাকিস্তানি বা উল্টাপাল্টা ক্রিম অ্যাপ্লাইয়ের ফলে আপনার স্কিনের 12টা বেজে গেছে, তাদের জন্য আমাদের এখানে যে বেস্ট রিপেয়ার কিটটা আছে সেটা হচ্ছে স্নেল টুসিকার এই রিপেয়ার কিটটা। এটা মূলত যাদের স্কিন অনেক বেশি ড্যামেজ, যাদের স্কিন ডাল হয়ে গিয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন কারণে, তাদের জন্য এই ক্রিমটা অ্যাপ্লাইয়ের ফলে আপনার স্কিনের ড্যামেজ ভাব দূর হয়ে যাবে, আপনার স্কিনটাকে রিপেয়ার করবে, আপনার হচ্ছে আগে যে ন্যাচারাল গ্লোটা ছিল সেটা ফিরিয়ে আনবে এবং আপনার স্কিনের যে গর্ত রয়েছে সেগুলো একদম ক্লিন করে দিবে এবং আপনার স্কিনে পোর্সের প্রবলেমটাও এটা হচ্ছে রিমুভ করে দিবে। এখানে আপনি পাচ্ছেন একটা ক্লিনজার, একটা টোনার, একটা সিরাম এবং একটা ক্রিম। এটা আপনি রাত্রে অ্যাপ্লাই করবেন এন্ড অবশ্যই হচ্ছে আপনি এই ক্রিমটা যখন অ্যাপ্লাই করবেন এই কিটটা, তখন হচ্ছে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধোয়ার পরে এই টোনারটা অ্যাপ্লাই করতে হবে এন্ড তার 5 মিনিট পরে সিরামটা অ্যাপ্লাই করতে হবে এন্ড তার 5 মিনিট পরে এই ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে। এই কিটটার প্রাইস আমাদের এখানে ডিসকাউন্টে আপনি পাচ্ছেন মাত্র 1290 টাকা। আমাদের এখানে কিন্তু আপনি এই কিটটার যে বিগ সাইজ গুলো আছে সেগুলো পেয়ে যাবেন এন্ড সেগুলোর প্রাইস পড়বে হচ্ছে পার পিস 1390 করে। এন্ড এই কিটটা অ্যাপ্লাইয়ের ফলে আপনার হচ্ছে 1 মাসে আপনি দেখতে পারবেন যে আপনার প্রবলেমের সলিউশন হয়ে গেছে এন্ড অবশ্যই আপনার যদি 100% সলিউশন চান আপনাকে আরেকটা কিট অ্যাপ্লাই করতে হবে। সো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।